পটল, আমি ঠিক করে ফেলেছি, আমি মোনালিসাকেই বিয়ে করব। সে তুই যাই বলিস না কেন দোস্ত, আমি মানতে রাজি নই। আরে ভাই, সংসার কি কেউ করে না নাকি রে? শুধু কি আমি একাই সিদ্ধান্ত নিয়েছি? তুইও তো বিয়ে করেছিস, বল। আরে ভাই, তোকে বারবার বলছি, ভুল করিস না রে ভাই, ভুল করিস না। আবার ওই মোনালিসা, তোর মনে নেই বিয়ের আগে কিভাবে তোর মন ভেঙেছিল? তোর মন ভেঙে সে আরেকটা ছেলেকে বিয়ে করেছিল। বিয়ে মানে স্বাধীনতার মৃত্যু, ফ্রিডমের জানাজা, দুপুরে ঘুমের শেষ কৃত্য। মন দিয়ে শোন রে হাবিব, এই ভুল করিস না। দেখ পটল, মানুষ তো ভুল করতেই পারে, সারা জীবন কি একটা মানুষ একই রকম থাকে? তোমার চোখের দিকে তাকালেই মনে হয় আমি বিয়ের লাইনে দাঁড়িয়ে আছি। দেখো হাবিব, তুমি যদি আমাকে বিয়ে না করো, আমি কিন্তু ডায়েট শুরু করে দিব। আর আমি ডায়েট শুরু করে দিলে কিন্তু ঐশ্বরিয়া রায় হয়ে যাব। আর আমি ঐশ্বরিয়া রায় হয়ে গেলে আমার পিছনে কিন্তু ছেলেদের লাইন পড়ে যাবে। আরে না না, আমি কালই বিয়ের প্রস্তাব নিয়ে আসতেছি। একটু ধৈর্য ধরো লক্ষ্মীটি, আমি সব ব্যবস্থা করে ফেলছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। দোস্ত শোন, চা আর প্রেম এই দুটোর দাম বাড়ে না, কিন্তু বিয়ে করলেই শুরু হয় ইএমআই, শপিং, বাসন মাজা। আরে ধ্যাত, জীবনটা পাতা পাতা, বউ যা বলবে তাই শুনলে ভালো থাকো আর নাইলে নাই। আরে না না, মোনালিসা ওরকম মেয়েই নয়, এ আমার সব কাজ ভাগ করে নেবে। হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই, ভাগ করে তো নেবে। মোবাইল, মানি ব্যাগ, ফেসবুকের পাসওয়ার্ড সব ভাগ করে নেবে। বিয়ে করলে প্রেম পাবো, আর বিয়ে না করলে এই স্বাধীন জীবন। আরে দুটোকে একসঙ্গে পাওয়া যায় না। পটলের কথায় আমি ভয় পেয়ে গিয়েছিলাম মোনালিসা, কিন্তু তোমার ঠোঁটের হাসি আমার ভয় উড়িয়ে দিয়েছে। আজ অথবা কাল ইনশাল্লাহ বিয়ে তো আমাদের হবে। দোস্ত, রিস্কটা নিয়েই ফেললাম, বিয়েটা করেই ফেললাম। ভালো থাক, সুখে থাক। থাকতে কি আর পারবি আগেরই মতন? দেখা যাক, দেখা যাক। আজ থেকে শুধু তুমি আর আমি। সুখে দুঃখে একসাথে।